আসসালামু আলাইকুম। আবু জাফর সাহেব আসছে খুলনা থেকে, উনি থাকে ঢাকায়। হ্যাঁ, ওনার দীর্ঘদিন যাবৎ পায়ের গোড়ালি ব্যথা। আজকে আমাদের কাছে 2টা সেশন। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবু জাফর। ওইদিকে থাকে। আমি রিটায়ার্ড ফরেস্ট অফিসার। আমি এখানে ডাক্তার আনোয়ারুল কাদের সাহেবের রেগুলার রুগী। ওনার পরামর্শে জনাব ইমামউদ্দিন সাহেবের কাছে আসলাম। উনি ফিজিওথেরাপিস্ট। আমি 2টা সেশন দিলাম, কালকে এবং আজকে। আমার সমস্যা ছিল যে পায়ের এই ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্টে ব্যথা প্রায় গত মাসের 12 তারিখ থেকেই। এবং অন্য জায়গায় থেরাপি নিয়েছি, ওনার কাছে কালকে আসলাম, 2টা সেশন নিয়েছি। ইনশাল্লাহ অনেক ভালো অনুভব করছি। তো ঠিক আছে, উনি পুরোপুরি সুস্থ হওয়ার পরে আমরা আরেকটা ভিডিও দিব। খোদা হাফেজ।